চিরসবুজ আমার ভালোবাসা। তোমাকে যখন বিয়ে করে আমার ঘরে আনলাম তখন তোমার মাত্র ১২ বছর বয়স, আর আমি সদ্য কুড়িতে পা দিয়েছি কি দেইনি। প্রথম রাতেই তুমি আমাকে দেখে খাটের নিচে গিয়ে লুকিয়েছিলে। মামুনিকে ডেকে ডেকে সে কি কান্না! আমার খুব হাসি পেয়েছিল সেদিন। এরপর থেকে তুমি মামুনির ঘরে ঘুমাতে। মাঝে মাঝে আমি লুকিয়ে লুকিয়ে তোমার জানালায় উকি দিতাম, চেয়ে দেখতাম মায়া ভরা একটা বালিকা বধূর মুখ। সেদিন হয়তো বুঝতাম না ভালোবাসা কি, তবে তোমায় দেখে বুকের ভেতরটা কেমন যেন করে উঠত। তোমার মনে আছে আমাদের বাড়ির বাগানের প্রত্যেকটা আম গাছে তুমি চড়ে বেড়াতে, আম পেড়ে মামুনির কাছে জমা রাখতে, নেওয়ার সময় একটা কম হলে হাত পা ছড়িয়ে কাঁদতে, ফোপাতে ফোপাতে যখন বাবার কাছে নালিশ করতে তখন চোখ নাক লাল হয়ে যেত। তখন যে তোমাকে কি অপরূপ লাগতো! আমি একটু দেখতাম আর মুস্কি মুস্কি হাসতাম। সে হাসি যদি তুমি একটুখানি টের পেতে তাহলে আর রক্ষা নেই। তোমার ছেলে মানুষই আর খুনসুটিতে আমার বাড়ির প্রত্যেকটা মানুষ মেতে থাকতো, আর আমি দূর থেকে দেখতাম ছোট্ট একটা বধূ যার চোখে মুখে উপচে পড়ছে আনন্দের ঝিলিক। তোমার মনে পড়ে সেদিন আমার ঘরে এসে তুমি মেলায় যাওয়ার বায়না করেছিলে। কত করে বুঝিয়েছিলাম বাড়ির বউরা মেলায় যায় না, কিন্তু তোমার কাছে আমায় হার মানতেই হয়েছিল। মেলায় মানুষের পায়ে পায়ে কাদা মাটিতে ভরে গিয়েছিল। এত কাদা ছিল যে তুমি হাঁটতেই পারছিলে না, তাই পুরো মেলাতে তোমাকে কোলে নিয়ে হাঁটতে হয়েছিল। সবার সামনে তোমাকে কোলে নিয়ে হাঁটতে লজ্জার চেয়ে শান্তি বেশি পেয়েছিলাম। সামান্য টিপ চুড়ি আর মাটির কয়েকটা পুতুল যে তোমাকে কত খুশি করেছিল, সে খুশির কলরবে আমার পুরো বাড়ি মুখরিত হয়েছিল। তোমার মুখের হাসি আমার বুকে প্রশান্তির দোলা দিয়েছিল। মেলার থেকে আমি তোমার অজান্তেই একজোড়া নূপুর কিনেছিলাম তোমাকে দেব বলে। যেদিন নূপুরগুলো তোমার পায়ে পরিয়ে দিয়েছিলাম তুমি খুব খুশিতে ছুটে ছুটে সবাইকে দেখিয়েছিলে। আমি তোমার নূপুরের প্রত্যেকটা ধ্বনি শুনেছিলাম আর শিহরণে হারিয়ে যাচ্ছিলাম অন্য কোনো এক জগতে। আমার মনে হতো আমার এই জীবনে তুমিই আমার সব। হঠাৎ একটা ঝড়ে যেন সব কিছু বদলে গেল। মামুনি মারা গেলেন, বাড়িতে শোকের ছায়া নেমে এলো। এই সব যেন বদলে দিল তোমাকেও। তুমি চুপচাপ হয়ে গেলে, আস্তে আস্তে বুঝতে শিখলে আমি তোমার স্বামী আর এইটা তোমার শ্বশুর বাড়ি। কোথায় যেন হারিয়ে গেল তোমার সব চঞ্চলতা। সবাইকে অবাক করে দিয়ে তুমি বাড়ির হাল ধরলে। আস্তে আস্তে মামুনির শূন্যতাটা কেটে যেতে লাগলো। সবাই ভুলতে পারলেও তুমি পারোনি মামুনিকে ভুলতে। আমি জানতাম যখনই সে শূন্যতা তোমায় ঘিরে ধরত তখন তুমি আমার বুকে মুখ লুকাতে, আমার বুকের মাঝে সব কষ্ট নিংড়ে দিতে। মামুনি বুঝি চুপি চুপি তোমাকে তার পরের আশ্রয়টা, ঠিকানাটা দিয়ে গেছে। আমিও নীরব ভাষায় তোমাকে সান্ত্বনা দিতাম। কেউ না বুঝলে তুমি ঠিকই বুঝতে পারতে। আমি আজও বুঝতে পারি না এই ছোট্ট তুমি আমাকে পড়তে পড়তে কি করে মুখস্থ করে ফেললে। আমার প্রত্যেকটা ইন্দ্রিয়তে আমার ভালোবাসার পরশ মাখিয়ে দিলে। আমার প্রত্যেকটা প্রয়োজনে তুমি মিলে মিশে গেলে। কি করে পারলে? বাড়ির মানুষগুলো যেন তুমি বলতেই নিশ্চিন্ত। চোখের সামনে তুমি নামের কিশোরীটা নারীতে রূপ নিল, তা যেন কয়েকটা মুহূর্তের ব্যবধানে। যে মেয়েটা একটা পুতুল ভেঙে গেলে হাত পা ছড়িয়ে কাঁদত, সে আজ দেখতে দেখতে ৩ পুত্রের জননী। সব কিছু ভালোই চলছিল, হঠাৎ এক কালো জ্বরে আসলে তোমাকে একেবারে নিয়ে চলে গেল। কোথায় যে নিয়ে গেল চলে আমি আর পেলামই না। আমাকে নিঃস্ব করে তুমি পরপারে পাড়ি জমালে। আমার সারা বাড়ি শ্মশান হয়ে গেল। সবাই কাঁদলো, চাকর বাকর সবাই কাঁদলো, কিন্তু আমি কাঁদতে পারলাম না। কারণ তোমাকে দেওয়া শেষ কথাগুলো তো আমার রাখতেই হবে। আমি ভেঙে পড়লে চলবে কি করে? আমাকে কাঁদতে হবে লুকিয়ে। ওরা দেখলে তো আরও ভেঙে পড়বে। তুমি বলেছিলে তোমার সাধের সংসার যেন তুমি না থাকলেও এমনি থাকে। আমি এমনই রেখেছি, প্রাণ দিয়ে আগলে রেখেছি তোমার সংসার।
তুমি বলেছিলে তোমার সন্তানদের যেন মানুষের মতো মানুষ করি, তাও করেছি। তোমার দেওয়া প্রতিটি দায়িত্ব পালন করেছি। তুমি বলেছিলে তোমার সন্তানদের যেন মানুষের মতো মানুষ করি, তাও করেছি। তোমার দেওয়া প্রতিটা দায়িত্ব পালন করেছি। তুমি চলে যাওয়ার আগেও সব ভাবলে, কিন্তু আমার কথা ভাবোনি। আমাকে একা রেখে চলে গেলে। জানো রেনু, আজও এই সংসারের প্রত্যেকটা দেয়ালে তোমার গন্ধ লেগে আছে। সব করেছি, কিন্তু তুমি হারানোর যন্ত্রণা যখন জ্বলে পুড়ে শেষ হয়ে গেছি, তখন ডুকরে হাতড়ে মনের আগুন নিভাতে পারিনি। আমি যদি ভেঙে পড়তাম, তোমার কথা রাখতাম কি করে? তাই অন্ধকারে খুব লুকিয়ে দূরের কোনো তারকায় তোমার খোঁজে খোঁজে চোখ থেকে কত শত অশ্রু গড়িয়ে পড়ে, তার হিসাব মেলা বড় কঠিন। আমি বড্ড ক্লান্ত, যে ক্লান্তিতে চামড়ায় ভাঁজ পড়ে গেছে। আর চলতে পারি না। জানো রেনু, আমি বুড়ো হয়ে গেছি। আয়নার মাঝে মাঝে দেখি আমার সাদা চুল দাড়ির মধ্যে এখনো কোনো কাঁচা দাড়ি বেঁচে আছে কিনা, কিন্তু পাই না। আজ যদি তুমি থাকতে, তোমার চুলেও পাক ধরতো। কেমন লাগতো তোমায় দেখতে তখন? খুব ইচ্ছে করে জানতে। তাই চোখ বন্ধ করে আঁকতে চেষ্টা করি তোমার সে ছবি, কিন্তু ভেসে ওঠে এক বালিকা বধূর চিত্র। কিশোরী বয়সে যে ভালোবাসা, সেই ভালোবাসা সারা জীবন আমার কাছে তুমি সেই কিশোরী বালিকায় রয়ে গেলে। আর আমার মনে তোমার যে ছবি আঁকা, সেই ছবি আজও চলে যায় সেই ছোট্ট 12 বছরের কিশোরীর কাছে। সময়ের সাথে সব কিছুই বুড়ো হয়, সব কিছুরই বয়স হয়, কিন্তু ভালোবাসা, ভালোবাসা বোধহয় বুড়ো হয় না, ভালোবাসার বোধহয় বয়স হয় না। ভালোবাসা আজীবন চিরসবুজ সতেজ থাকে মনের আকাশে, সমাপ্ত।